হ্যালো স্টুডেন্ট, তোমাদের রেলওয়ে স্কুল টিচার রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেইটার আপডেট নিয়ে আজকে আমি আবার হাজির হয়েছি। তোমরা জানো এটার লাস্ট ডেট ছিল কিন্তু 16/2/2025। ডেট কিন্তু আবার এক্সটেনশন করা হলো, সেই বিষয় নিয়েই আজকে আমি খবর দেব। এছাড়া আরও একটি আপডেট রয়েছে, সেটাও তোমাদেরকে জানাবো। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার বোর্ডেতে আরআরবি ভুবনেশ্বরের ওয়েবসাইটটা খোলা রয়েছে, যেখানে এই যে বিজ্ঞপ্তি 07/2024 এই বিজ্ঞপ্তিটা খোলা রয়েছে এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো নোটিশ কিন্তু এসেছে এবং লাস্ট ডেটে 17/2/2025 দুটো নতুন নোটিশ এসেছে। সেই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমেই দেখে নেব যে দেখো এখানে তোমাদের ক্লোজিং ডেট এবং টাইম ফর অনলাইন সাবমিশন অফ অ্যাপ্লিকেশন দিয়েছে 21/2/2025, অর্থাৎ 16/2 পরিবর্তে 21/2/2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। এবং সব থেকে বড় কথা হচ্ছে কারেকশন উইন্ডো কিন্তু খোলা হচ্ছে। কারেকশন উইন্ডো খোলা হবে তোমার 24/2/2025 থেকে 5/3/2025 পর্যন্ত। এবং বলে রাখি, এই কারেকশন উইন্ডোতে তুমি সমস্ত কিছুর সাথে সাথে কিন্তু জোনও চেঞ্জ করতে পারবে। যাদের জোন নিয়ে সমস্যা ছিল তারা কিন্তু জোন চেঞ্জ করার অপশনটাও পাচ্ছ। এবার কিন্তু ভেবেচিন্তে তোমরা জোনটা আবার এডিট করে নিতে পারবে। তো মূলত আমার দুটো খবর দেওয়ার ছিল। এক হচ্ছে অনলাইন ফর্মের ডেট এক্সটেনশন করা হয়েছে, 21শে ফেব্রুয়ারি লাস্ট ডেট রাখা হয়েছে এবং কারেকশন উইন্ডো খোলা হচ্ছে 24শে ফেব্রুয়ারি থেকে, চলবে 5ই মার্চ পর্যন্ত। এই বিষয়টুকুই তোমাদের জানানোর ছিল। থ্যাংক ইউ।